হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মধ্যে একদম ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আজকে টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মাউসের কার্সরে সাউন্ড অ্যাড করতে পারি। ওকে, তো এই যে আমরা ক্লিক করলাম, আমি রিফ্রেশ দেওয়ার জন্য ক্লিক করলাম। এখন আমি যদি রিফ্রেশে ক্লিক দিয়ে একটা সাউন্ড হবে, তো এই সাউন্ড আমরা কিভাবে অ্যাড করতে পারি। তো অনেকেই এটা ইউজ করতেছে, অনেকে অনেক টিউটোরিয়ালে ইউজ করে। তো এটা আমরা যারা জানি না তাদের জন্য আজকের ভিডিও। তো আমি আমার টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, তো এই টিউটোরিয়ালটার মধ্যে আমি মাউসের কার্সারে সাউন্ড অ্যাড করছি। তো আমি এটা আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। ওয়ালেট অ্যাড্রেসটা দেন, একটা 4 ডিজিটের পাসওয়ার্ড। ওকে, তো আপনার এখানে একটা 4 ডিজিটে আপনাদের দেখুন সুন্দর মাউসের মানে প্রতিটা ক্লিকে মাউসের একটা ক্লিক সাউন্ড হয়। আপনারা স্টার্ট মেনুতে ক্লিক দিলে এটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমি ক্লিক দিই, দেখুন আমি যখন এভাবে আমি ক্লিক করি তখন একটা করে সাউন্ড হয়। তো এই সাউন্ড আমরা কীভাবে অ্যাড করবো সেটাই আজকে আমরা আপনাদেরকে দেখাবো। ওকে, তো এটা করার জন্য আপনারা এটা ক্যামতাশিয়া ওপেন করবেন। তো ক্যামতাশিয়ার মাধ্যমে আমরা এটা করবো এবং আপনারা যে ভিডিওটার মধ্যে সাউন্ড অ্যাড করতে চান সেই ভিডিওটা এখানে ইম্পোর্ট করবেন। ওকে, দেন আমরা এখন এখানে কাজ করবো। ধরুন আমি একটা এখানে জাস্ট ছোট্ট একটা স্ক্রিন রেকর্ড টিউটোরিয়াল হিসেবে করছি আমি, তো এটা দ্বারা আপনাদেরকে দেখাবো। তো এটার মধ্যে আমি কোনো রেকর্ড করিনি, এখন আমি এটার মধ্যে সাউন্ড অ্যাড করবো প্রতিটা ক্লিকে। ওকে, তো এটা কিভাবে করব, তো আপনার যে কোনো ভিডিও যে কোনো টিউটোরিয়ালের মধ্যে আপনারা করতে পারবেন। তো এটা করার জন্য ভিডিওটা ইম্পোর্ট করবেন, দেন আপনারা এখানে কার্সর ইফেক্ট নামে একটা অপশন দেখতে পারবেন, কার্সর ইফেক্টে যাবেন। ওকে, দেন আপনারা এখানে মাঝখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটার মধ্যে আসবেন। এটার মধ্যে এসে এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লেফট ক্লিক সাউন্ড। এটা আপনারা এভাবে ডার্ক করে টেনে দেন এটা উপরে ছেড়ে দিবেন। ওকে, তো দিলে দেখুন এখন আমার দেখুন এখন সুন্দর ক্লিকের সাউন্ড হচ্ছে। তো আমি আবারও দেখাচ্ছি। দেখুন, আর এভাবে আপনারা এখান থেকে জাস্ট এভাবে আপনার ডার্ক করে সেরে এনে দিলে এটা সাউন্ড অ্যাড হবে। আর দেন আপনারা যদি সাউন্ডটা বেশি করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মাউস ক্লিক, ল্যাপটপ, আপনারা চাইলে ল্যাপটপ ক্লিকও ইউজ করতে পারেন। তো আমি এটা দিলাম এখানে। এখন দেখুন, তো আপনাদের যে ক্লিকটা ভালো লাগে। তো এখানে আর দুটো অপশন আছে, একটা হচ্ছে মাউস ক্লিক আর একটা হচ্ছে ল্যাপটপ ক্লিক। তো আপনার যেটা ভালো লাগে সেটা আপনার সিলেক্ট করে দেন। আপনার যদি ভলিউম আপনারা বাড়াতে চান জাস্ট আপনার এভাবে ভলিউম বাড়িয়ে দেবেন। এখন দেখুন কিরম সাউন্ড, দেখুন এখন সাউন্ড বেশি। ওকে, তো এভাবে আপনারা যে কোনো সাউন্ড এখানে অ্যাড করতে পারেন। এভাবে আপনারা সাউন্ড বাড়াতে পারেন এবং কমাতে পারেন এভাবে, আর আপনাদের সাউন্ডটা এখানে আনতে পারেন। এটা হচ্ছে লেফট ক্লিকে, মাউসের লেফট ক্লিকে। ওকে, আর যদি আপনারা রাইট ক্লিকে অ্যাড করতে চান জাস্ট আপনারা এ পাশেরটা ক্লিক করবেন। দেন আপনারা এ পাশে দেখতে পাচ্ছেন একটা অপশন, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে এখানে দেখতে পারবেন রাইট ক্লিক সাউন্ড। জাস্ট আপনারা এটা ব্যাক করে আনবেন, তাহলে দেখবেন এখন আপনাদের রাইট এবং লেফট দুই ক্লিকে আপনাদের সাউন্ড অ্যাড হবে। ওকে, তো বিশেষ ক্ষেত্রে লেফট ক্লিকের সাউন্ডটাই বেশি প্রয়োজন হয়। তো আপনারা এখান থেকে এটা এভাবে বাদ দিয়ে আপনারা জাস্ট লেফট ক্লিকটা ইউজ করবেন, তো এটা বেশি প্রয়োজন হয়। তো এটা আপনারা ইউজ করতে পারবেন। তো এভাবে আপনারা এখান থেকে সাউন্ড বেশি বাড়াতে পারেন এবং কমাতে পারবেন এবং এভাবে ইউজ করতে পারবেন। আবার মাউসের ক্লিক আপনারা মাউসের ক্লিকও নিতে পারেন, ল্যাপটপের ক্লিকও নিতে পারেন। ওকে, তো এইভাবে আপনারা যে কোনো টিউটোরিয়াল যে কোনো ভিডিওর মধ্যে আপনারা মাউসের ক্লিক অ্যাড করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো, আপনাদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে বেল আইকনটি আছে সেটা এনেবল করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সি ইউ নেক্সট টিউটোরিয়াল, গুড বাই।